70-এর 4-1 আছে, S23-এর গুলো আছে, P55 গুলো আছে। কোম্পানিতে নাই, আমার ডিলার হাউস। ডিলার মাল তুলবে, কোম্পানিতে মাল নাই। ডিলারের সাথে কথা বলো। ডিলার 2165 দাও কাড়া 2166 দাও কাড়া এলবিটি তো আমাদের শেষ ভাই সিরিয়াল বুঝতে নাই কাই আমার কাছে খালি 05 না সব আছে। আমার দরকার ছিল স্ল্যাব মিলায় না, স্ল্যাব মিলায় না 11 বা 21 এটা স্ল্যাব মিলায়। মাল নিয়ে দিলে হ্যাঁ 50 লাগে। এর 70-400 টাকা পাবেন। মেয়ের বিচার রাখা দেন 400 টাকা। না এর মত না। 70 রাখা দেন ভালো হবে। একটু করে দেবো 50 দেন, দুই কালারের দুইটা দেন। ওটা হলো কম দামে ওটা ধীরে ধীরে চলবে না 70 বাড়াই নিবে। তোর বন্ধ ঠিক আছে মারু মাল কোন নিব দিলে না মারু ওকে এই 50 দাও আচ্ছা রেট পড়ে নেন 70 জগুই দে দুইটা রেট বাড়ায়। ডাইরেক্ট করে আছে আর গ্যাসে দেখো S23 কি 55 এখন যারা যারা বিসা ওটা তো দিয়েছে না ওটার দাম বেশি S23 গুলো বেশি আছে না। S23 এর দাম কম তো। স্পেস এ 70-428 আর স্পেস নিব একটা দাও স্পেস S23 428 কিনতে পারেন। একটা 28 একটা আরেক সরাস আছে আর স্কুল বেশি কেন? আর স্কুল বেশি কেন? নতুন মডেলটা স্মার্ট গেমিং ডিজাইন না ওই যে P55 দিয়া দিছেন কাপ এরা এটা দেশা আর স্মল লুকার যে 92 আর 99 दोन दसला लागला नाही গেমিং ফোন ते 1257 गाडीचे 8-10 आगे দুই পিস আছে দুদিন রাস্তা সাইডে মানুষের যত বেশি লাইন মারবে তত সব বেশি করে আচ্ছা পাল্লা ভারী হবে ওটা নিয়ম না জিরো 5 দিবে তারপরে 50 দিবে দুটো একসাথে দিছি কতটা একটা পরে গেলে দাঁড়াটা দুটো একসাথে যদি নিয়ে এলি ওইটাই তো পরে আরেকটা একসাথে এক করে দিবে ভালোই করো এই তো বললাম দুটো এক নামতেই একটা নিয়েছিল পরে আরেকটা দিয়ে দিলে একটা করে দিচ্ছে রিয়েলমি ছেড়ে দিছে না মিস্টার রিয়েলমি ছেড়ে দিছে না আচ্ছা এই কথা কারণ গো এক শর্ট স্ল্যাপ করবেন কি 16-17 টাকা
71 71 পাঁচটা না পাঁচটা দিয়ে দেবো, হ্যাঁ। বন্ধ করে দেন না বললে জানি শোনা দেন না আমার কাছে তুলে আছে তাহলে ওটা বাদ দেয় তাহলে ইন্ডি 450 ভালো চলে দাম বলছে 450 না এটা দাম কমার পর ভালো চলে 1450 আছে 700 দিচ্ছে আছে কি তোর কাছে আছে তুলে আছে আমার কাছে কত সব কিছু ভালো লাগে আমার কাছে আসলে দাম কমছে 50 27 দিলে 50 30 দিলে পাওয়ার 110 হবে আমার কাছে 10 একটা আছে নাই আমার কাছে আছে একটা স্টকে নাই বছর কাছে পাওয়ার 7 হবে এই লাগে 580 টাকা মাল হচ্ছে কয়দিন পর জানো 2 পিস দিছি বা 32 হয়েছে 32 ভাই নাই কি যুক্তি করে না এটা লাগে বয়া বয়া এনে মাল দেন বুদ্ধি বাগাইতেছি বুদ্ধি আরে ধর্ম অফিসের সামনে তো জানতে মানে তো না না আপনি এনে বয়া বয়া মাল দিতেছে না আমরা মাল দিলে আমাদের মালিক থাকে না দলের দিন থেকে দলের কাছে মাল কবেছে ধরে বা যদি মাল দুনের বা তুমি বেচু দাও শালা দুনের মাল নিয়ে আবার ভাবতে দাও শালা দিয়ে গেলাম আমাদের আইডলে তুলছি কম দা আইটেলটা মারি নে মানে আমার দোকান 5টা সম্বন্ধ দিবেন 5টা সম্বন্ধ দেবেন আরেকটা বুঝছি শালা কই কি ছিয়াত্তর দেন তারপরে 52 62 দেন সব ভালো দুটো 52 70 দেই দুটো 76 দেই দুটো 50 70 দেই দুটো 50 টাকা দিয়া গরম মাসে 50 পেতে চ্যানেল আল্লাহ স্ল্যাব কিন্তু 50 80 100 আর আমার করে আছে আমি 50 পেতে ছিলাম 50 টাকা দিয়েছি কত টাকা 100 করেন 100 করেন 100 সময় নাই 100 না করলে 50 এর 2 টাকা করে দিবো আলাদা দিলে 50 এর 2 টাকা করেন আচ্ছা কত হইছে তোর হিসাবে কত হইছে বলি মনে করে হয়েছে তাই তো মনে কত হইছে বলি না ভাড়া 18 টাকা 30 32 18 50 যে মাল নেই ওটা বেশ কিনা ওটা তাহলে এক পিস করে নিলে আর লিস্ট কিস করে রাখ বড় লয় এর বাউন্ন টাকা চলে ওটা ফকেন এই পরিমাণ মাল ওই করে মানে এই যে সমস্ত দোকান টাউন মাসে মনে হয় বস না হলে 10 টাকা আছে তুমি কেন অন্য কাছে বেচো আমার কাছে তো আমার সময় দিবেন না তো অন্য কাছে বেচো সব দোকানের নামে আমাদের কোম্পানির যথেষ্ট শোনা আছে খালি বাদ দিবেন না তাহলে দুইটার কি কালকে 12 সারা এক নম্বর কইলো করে যে এই কষ্ট এখানে এই অবস্থাটা কালকে সারা এক ধরছে কিন্তু হ্যাঁ ওই যে একটু রিয়েল মিডিয়া তো ফটো আমাদের গ্রামের কারো যেন বিয়া দিচ্ছে বিয়ের কাছে গ্রামের বিয়ে আমার 150 টাকা কিনে টাকা দেন সাক্ষর আমরা খবর নাই সাই
মুন্না ভাই চা কম না পারা আমি তো দেওয়ার কথা মনে কর কিছু খাবার আসে খাওয়া না কিছু একটা হয়ে চা খাওয়া উমো খাওয়া খাওয়া করতে পারা কয় হাজার টাকা আছে দেখে রাখতো ফাঁকা এরকম কোনো ভুল নাই কোন দাবি কানে আদায় করতে এগুলো 05 গেছে একটা দাম বলছে তারপর 60 থেকে তো 80 হয়েছে 580 হয়েছে 480 টাকা আমার কাছে মাল কিলো 80 টাকা থাকা কথা আপনি আগে কথা কম কেন কুয়ার দেন না ও জানে ও এনে আইলে এনে কি বাইরে খালি আল্লাহর কথা কইলে ওরা মনে করেন তো পুরিয়া হালা দেখ ঠিক আছে তো খাতা ভাই করতে এটা কেন বাইতে নিয়ে যাবো আমি তোরে খেলা কিছু কই না তোর পুরো দাঁড়ি বানান থেকে ভাই আমি দিলে বাইতে নিয়ে যাবো আমি তার হিসাব নিয়ে তোর নামে অফিসে জমা দিব তোর নামে যাবো কি দিয়ে ডাল তোমরা আমার তাই করো খালি কিছু কই না তোর পুরো দাঁড়ি আছে 27 নাই 31 আছে 31 আছে আলম খেলা দেখা এটা আমার মনের বল আমার দেখো না মুখে চলে ও এই না দেখি না কথা বলবেন না আমার কথা আমি কথা তো আমি বলছি চালু কর চালু কর একবার শিখে পাঁচ কইলো না 71 এর পয়সা দিয়ে আছে নষ্ট ব্যাটারি আছে মাদারবোর্ড নষ্ট ব্যাটারি না ভাই নাই সমাধান দিন কথা এটা বন্ধ দিবি এটা কোনো সমাধান আছে না আপু কি লাগবে? ভাগ করলে কি খবর হয় নাই তারা আমি গিয়ে আমাকে জানাইলেন আমি এদিকে খবর কি মাল নষ্ট হয়েছে তো আমি রিকোয়েস্ট করতেছি জুম করে বিচার করে টাকা আমার শেষ করে দিছে না ওটা এই 05 টা আগে সাইন করতে শেষ দেন করছি তাহলে আচ্ছা দেয়া হবে এদিকে আমার আমি অর্ডার দিব আমি তো আইছি তাহলে আমি একটু লিখে নেওয়া লাগবে দাদা আমি একটু লিখে নেই তো দেখি রনি ভাই করোনা দেন মাল অর্ডার করোনা দেন মেমো করে দেন মেমো করে দেন কি বলে পরে এই মেমো করে দেন কোন দাদা কোন কি দিছে একটু 200 মুন্না ভাই মোবাইল তো টাকা রেডি করেন 500 ভাই কি করেন এই যে আমার মাঝখানে নিচে ডরে কটন বার আছে নিচে ডরে এই যে নিচে ডরে বাদল ভাই তোর আর নেই 52 আছে তাহলে ওটা না দেই যে না আছে ওটা নিবেন ম্যাডাম 76 মেয়াদ না থাকলে না সব 76 76
এই মার্কেটে না ওই এই যে এখন এটা মধ্যে সেল আউট আজকে বেশি এই মাসে তো সেল আউট এটা এই যে বড় বড় মোড়া মোড়া তো বলতে কি পুরো পুরো বড় চব্বিশশো 20 টাকা না এটা তো বড় আছে একদম 480 480 ভাই খালি পিছেরটা দিলেই তো হবো না সামনেটাও দিতে হবো মুন্না ভাই এইভাবে দেয় না 05 এস অ্যাক্সিডেন্ট সব আউটলেট দিব এই মাসে আরেকটা করে S20 দিব সব আউটলেট আমি বলে দেব আপনি উল্টা উল্টা একসাথে কোন দিবে তখন করে দেব দুইটা দিতে চারটে রং করে হ্যাঁ আমরা হলো 500 70 4 100 না স্যার কিছু বলুন সিঙ্গেল মুন্না ভাই সবগুলো ক্যামেরাই ঠিক করে দিলাম আপনাকে খুশি হয়েছেন তো ওরাও যাবো সবাই কিন্তু কি কোন টাকা দিচ্ছে এটা হচ্ছে এটা মধ্যে 500 মানে এটা তো এই যে 500 টাকা এক্সট্রা মেমো দেয়া যদি পরে 50 টাকা লাগে তারপর 500 টাকা মুন্না ভাই দেখছে কত করে টানে তুমি যা পারো কত করে টানতেছে বাটন 50 টা হইছে 50 টার লগে একটা দিয়ে দিবেন সেটা দিয়ে দেব মাসে শেষ কেন দমে চিনি দাও দিতে বল একটু খামো মাল পাবেন নিশ্চিত হয় এই মাসেই পাবেন মাঝে মাঝে দিলে আমরা হিসাব রাখতে পারি না ঝামেলা হয়ে যায় এই জন্য সেদিন সারে দেয় সব একদিন সারে দেয় কোনটা মুন্না ভাই আর টাকাটা দিয়ে পারবেন না টাকাটা দিয়ে বন্ধ করে দিলাম মাল নিয়ে যাবেন বললাম আর টাকাটা দিয়ে পারবেন না টাকাটা দিয়ে বন্ধ করে দিলাম দেখি আপনার দেখি আপনার সেই চিনি দিছে আমি যে আমি খাইছি আমার ক্ষতি হয়ে গেছে দেখি আপনার দোকানে অর্ডার করবো এই খানা আমরা শুরু করে দিই আয় না ইংল্যান্ড 25 লোক কি কারণে পাইলো এটা কি কাকা না বল মেরে দিল উপরে বাটন বাটন আছে গেল গুলি মনে ছিয়া দিল বাটন আছে তো কাকা পুরান সেট থেকে বাটন আছে বাটন নিয়ে একটা সিস্টেমের ব্যবস্থা করে দিয়ে পারবো আমি একটা ব্যাপার উপায়ে এটা করে দিয়ে পারবো বাটনটা আপনাকে মানে অন্য একটা উপায়ে আপনার বাটনটা আমি কাজ করে দিতে পারবো না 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 এগুলো হবো না